অনেকেই এমন আছেন যাদের অল্পতেই ঠান্ডা লেগে যায়। একটু ঠান্ডা গরম আবহাওয়া পরিবর্তন হলেই বা দু এক ফোঁটা বৃষ্টি মাথায় পড়লেই তাদের ভীষণ রকমের হাঁচি আরম্ভ হয়। তার সাথে সাথে নাক চোখ দিয়ে জল ঝরা, গলা খুসখুস করতে থাকা, এমনকি কাশি পর্যন্ত হতে থাকে। তারা বলেন আমাদের তো ঠান্ডা অ্যালার্জি আছে বা আমাদের সর্দির ধাত রয়েছে। তো আজকের এই ভিডিওটিতে বলবো বিভিন্ন রকমের অ্যান্টি অ্যালার্জি ওষুধ ছাড়াই ঘরোয়া পদ্ধতিতে কিভাবে এটির সমাধান পেতে পারেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথম উপায়টি হলো একটি পাত্র বা একটি হাঁড়ির মধ্যে জল ফোটাবেন। সেই জলটা যেন ভালোভাবে ফোটে এবং সেই জল থেকে যেই ভাপ বেরোচ্ছে সেটা কিন্তু ইনহেল করতে হবে, অর্থাৎ আপনাকে ভাপ নিতে হবে। পাত্রতে জল ফোটাকালীন আপনি একটু নিচু হয়ে ঝুঁকে বসে একটা টাওয়ালের মাধ্যমে মাথা মুখ ভালোভাবে ঢেকে ওখান থেকে যেই ভাপটা বেরোবে সেটিকে ভালোভাবে ইনহেল করতে হবে। এতে আপনার নাকের ভেতরে যেই ক্যাভিটিটা রয়েছে, অর্থাৎ নাসাল ক্যাভিটি, আমাদের নাক এবং গলার যেই সন্ধিস্থল রয়েছে, এই জায়গাটাই কিন্তু আপনার স্টিম নেওয়ার মাধ্যমে ক্লিয়ার হয়ে যাবে। যেসব ভাইরাস ব্যাকটেরিয়াগুলো আপনার নাকের মাধ্যমে ভেতরে ঢুকেছে সেগুলো সম্পূর্ণরূপে কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। তাই সাধারণ সর্দি জ্বরের ক্ষেত্রে কিন্তু স্টিম নেওয়া ভীষণ জরুরি। দিনে 2 থেকে 3 বার আপনি ভাপ নিতে পারেন। 2 নম্বর উপায় হচ্ছে গিলোই, অর্থাৎ গুলঞ্চ। প্রাচীনকাল থেকেই মানুষ গুলঞ্চের লতা এবং কাণ্ডকে বিভিন্ন রোগের ওষুধ হিসেবে ব্যবহার করে আসছে। এক কথায় বলতে গেলে এটা মানব জীবনে মহা ওষুধের মতো কাজ করে। এর হাজারো গুণাগুণ রয়েছে। বিভিন্ন রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয় এটিকে, কিন্তু সাধারণ সর্দি জ্বরের ক্ষেত্রেও এই গুলঞ্চের যেই চূর্ণ বা কাণ্ড আছে সেটিকেও ব্যবহার করা যেতে পারে। আপনি যদি গুলঞ্চ না পান তাহলে বিভিন্ন ওষুধের দোকানে গুলঞ্চের পাউডার পাওয়া যায়। আপনি ওটিকে উষ্ণ গরম জলের সাথে মিশিয়ে খেতে পারেন। এটিতে সাধারণ যেই সর্দি জ্বরের মতো সমস্যা রয়েছে সেটি সারতে ভীষণভাবে কাজ করে। 3 নম্বর উপায়টি হলো ভীষণ গুরুত্বপূর্ণ। শুধু যে নাক গলার মধ্যে সেলেসা জমে আছে সেটার ক্ষেত্রে না, চেস্টের মধ্যে অর্থাৎ বুকের মধ্যে যেই সেলেসা জমে রয়েছে সেগুলোর জন্য ভীষণ উপকারী। 1 গ্লাস উষ্ণ গরম দুধের সাথে 1 চামচ মতো গুঁড়ো হলুদ মিশিয়ে এবং কিছুটা মধু মিশিয়ে এটি যদি পান করেন তাহলে এর থেকে ভীষণ উপকার পাবেন। এটি কিন্তু দিনে 2 বার পান করতে পারেন। এর থেকে সাধারণ যেই সর্দি জ্বরের মতো সমস্যা আছে সেটি খুব দ্রুত ক্লিয়ার হয়ে যেতে দেখা যায়। অর্থাৎ নাকের সেলেসার যেই প্রদাহ আছে, গলার মধ্যে যেই প্রদাহ আছে, কাশির মতো যেই সমস্যা আছে সেগুলিও কিন্তু খুব দ্রুত সেরে ওঠে। যদি আপনারা এটি নাও খেতে পারেন তাহলে শুধুমাত্র উষ্ণ গরম দুধ পান করলেই এর থেকেও অনেক উপকার পাবেন। এরপর বলবো কাঁচা রসুনের কথা। যখন আপনি সর্দি কাশির মতো সমস্যায় ভুগছেন সেক্ষেত্রে সকাল সন্ধ্যা যদি 2 কোয়া করে কাঁচা রসুন খেতে পারেন তাহলে আপনার এই সর্দি কাশির মতো সমস্যা থেকে দ্রুত মুক্তি পাবেন। কারণ রসুনের মধ্যে এমন কিছু কম্পাউন্ড থাকে যেই কম্পাউন্ডগুলোর অ্যান্টিমাইক্রোবিয়াল বা অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যাক্টিভিটি আছে, যেটার কারণে যদি এই ঠান্ডা লাগার মতো সমস্যা সঙ্গে আমাদের শরীরে ভাইরাস ব্যাকটেরিয়াগুলোর এন্টার ঘটে সেগুলিকে মারতেও রসুন ভীষণভাবে সক্ষম। তাই দিনে 2 বার 2 কোয়া করে যদি কাঁচা রসুন খেতে পারেন সেক্ষেত্রে কিন্তু সর্দি কাশি থেকে ভীষণ উপকার পাবেন। এরপর যেই উপায়টির কথা বলবো সেটি ভীষণ এফেক্টিভ। 1 গ্লাস গরম জল নেবেন, তার মধ্যে একটা পাতিলেবুর রস মেশাবেন এবং 2 চামচ মধু মিশিয়ে যদি দিনে 4 থেকে 5 বার মতো আপনারা সেবন করতে পারেন, যতবার সেবন করবেন ততবার কিন্তু আপনাদের শরীরে উপকার হবে। মধুর মধ্যে বিভিন্ন রকমের গুণাগুণ রয়েছে, যেটা আমাদের যেই গলার মধ্যে খুসখুসানির মতো সমস্যা থাকে, নাকের মধ্যে যেই প্রদাহ থাকে, এগুলিকে ক্লিয়ার করতে সাহায্য করে। আমরা সকলেই জানি লেবুর মধ্যে ভিটামিন সি রয়েছে, যেটি আমাদের সর্দি কাশির সময় ভীষণ প্রয়োজন। লাস্ট যেই উপায়টি বলবো সেটি হলো, যখন আমরা সর্দি কাশিতে ভুগছি
আমাদের শরীরের কিন্তু তখন জিঙ্কের ভীষণ প্রয়োজন। আর এই জিঙ্ক আমরা পেয়ে যাব এমন কিছু খাবারে, যেগুলি হলো দানা শস্যযুক্ত খাবার, যেমন মুগ ডাল, মসুর ডাল, ছোলার ডাল, কড়াইশুঁটি, কাঁচা ছোলা, এই সব জাতীয় খাবার, যে খাবারগুলিতে ভরপুর মাত্রায় জিঙ্ক থাকে। এছাড়াও আপনি কাঁচা ছোলা ভিজিয়ে খেতে পারেন। এই সময় কিন্তু আমাদের এগুলি ভীষণভাবে দরকার, এবং এসবের পাশাপাশি প্রচুর পরিমাণে সবুজ শাকসবজি খেতে হবে। এগুলি আমাদের শরীরে ভীষণ প্রয়োজন। এছাড়াও যখন আপনি ভীষণভাবে সর্দি কাশিতে ভুগছেন, তখন সবকিছু গরম গরম খাবার চেষ্টা করবেন। ঘন ঘন পাতলা স্যুপ তৈরি করে খাবেন, আদা চা, ব্ল্যাক কফি, এবং এসব কিছুর পাশাপাশি যখনই আপনি জল পান করবেন, তখনই কিন্তু আপনাকে উষ্ণ গরম জল পান করার চেষ্টা করতে হবে। এর থেকে ভীষণ উপকার পাবেন। আর এ বিষয়ে আরো কিছু জানার থাকলে অবশ্যই বিশেষজ্ঞদের সাথে পরামর্শ করবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।